আরে পুচকি, ওই দেখ তোর মা ওখানে একা একা খাবার খাচ্ছে। আরে হ্যাঁ তো মা একদম ভালো না বাবা, চলো কেড়ে খেয়ে নি। ঠিক বলেছিস মা, আইডিয়া, চল গিয়ে খেয়ে নি। আরে মা তুমি একা একা খাবে না, দাঁড়াও আমরা এসে গেছি। আরে তোরা তো দেখছি আমাকে একটু শান্তিতে খেতেও দিবি না, যা বলছি এখান থেকে। হ্যাঁ, তুমি এখানে একা একা খাবে নাকি? আরে বাবা খাবারটা তাড়াতাড়ি খেলে নাও। আরে এই দেখ মা, খাবারটা কেড়ে নিয়েছি, এবার দুজন মজা করে খাবো। খাবারটা অনেক ভালো খেতে। প্লিজ তোমরা ভিডিও দেখে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।